হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি শ্রাবণী। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি করতে যাচ্ছি তোমাদের রিকোয়েস্টেড একটা ভিডিও, সেটা হলো স্নেজিং চ্যালেঞ্জ। তো থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো। তো কেউ আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্টটা করেছো। তো আমি একদম টাইম পাচ্ছিলাম না। আসলে জানোই পুপু থাকে সবসময়, তারপরে এগুলো তো যারা ইউটিউব করে একমাত্র তারাই জানে, বাকি যারা তারা তো আর জানে না। তো সবাই হাসাহাসি করবে, তার জন্য আমার ঘরটা খালি দরকার। তো আজকে সেই সুযোগটা পেয়েছি, তো ভাবলাম আজকেই স্টার্ট করি। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করে দিই। বলতে বলতেই একটা হয়ে গেল। বাট আমি আজকে নিয়েছি এই যে কানের যে বার্ডসগুলো থাকে সেইটা নিয়েছি, এটা দিয়েই আমি ভিডিওটা স্টার্ট করব। তো স্টার্ট তো অলরেডি হয়েই গেছে, তোমাদের সামনে অটোমেটিক্যালি একটা পড়ে গেছে। আর এই শীতকালে একটু ঠান্ডা লাগলেই স্নিজিং তো হতেই থাকে সবারই। তো ঠিক আছে, চলো স্টার্ট করি। আসলে ফ্রেন্ডস কি বলতো, আমারও এটা করতে ভীষণ মজা লাগছে আর হাসিও পাচ্ছে। আর ভাবছি যে আদৌ হবে তো হাঁচি, কি করব জানি না। আর ভাবছি যখন সবাই দেখবে ভিডিওটা, চেনা লোকজন কি ভাববে আর কতই না জানি হাসবে। দুটো আমি কিন্তু কোনো কভার ইউজ করছি না, হ্যাঁ, কোনো কভার মুখে দিয়ে ইউজ করছি না, পুরো একদম সামনাসামনি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তিনটে হলো। তোমাদের এই রিকোয়েস্ট রাখতে গিয়ে আমার ঠান্ডা না লেগে যায়, এত হাঁচি দিচ্ছি, আর দেখো চোখ দিয়ে কিন্তু জলও বেরোচ্ছে লিটারালি। মাগো, ফোনে কিন্তু সব এফেক্ট হচ্ছে। বাইরের ডগিগুলো ভীষণ রকমভাবে চিল্লামিল্লি করছে, জানি না কেন। ওদের বাচ্চাগুলো হারিয়ে গেছে, কেউ নিয়ে গেছে না, ওরা কোথাও চলে গেছে জানি না। তো তোমরা প্লিজ অ্যাভয়েড করো। আচ্ছা, 4টে হলো, হ্যাঁ। মাগো, সারা শরীর মনে হচ্ছে হাঁচি দিতে গিয়ে কেঁপে যাচ্ছে। ও ভগবান। ওকে, 5টা হলো। হাঁচিটা এসেও বন্ধ হয়ে গেল, ভাবো কি ট্র্যাজেডি। चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की? Oh shit. Here we go again. আমার ফোন পুরো ভরে গেল হাঁচির ছিটায়, আর এটা নাকেই লাগানো। কি অবস্থা দেখো এটার, দেখতে পেলে? আচ্ছা, 6টা হলো তাহলে। এবার এগেইন লেফট নোজ। কি অবস্থা, এগুলো সবারই হয়। তো আমি এরকমভাবে দেখাচ্ছি বলে কেউ ঘেন্না পেও না, আমি রিয়েলটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো, যতবার মুছছি ততবার হাতে লেগে যাচ্ছে। আর ট্র্যাজেডি হলো, এগুলো আমাকে সব ধুতে হবে ঠান্ডা জলে গিয়ে ভিডিওটা এন্ড করে। তো কটা হলো তোমরা কাউন্ট করলে? আই থিঙ্ক 7টা হলো। তো ওকে, তো আর একটা দেবো, আর পাচ্ছি না, সর্দি লেগে যাবে রিয়েলি। আর আমরা হাউস ওয়াইফ, বাড়ির সব কাজ করতে হবে, সর্দি লেগে পড়ে থাকলে কে করবে বলো? তো ওকে দেখি, চলো। তো দেখেছো, এই যে নাক দিয়েও জল বেরিয়ে গেছে, আর নাকের ভেতরটাও রেড রেড হয়ে গেছে, চোখ দিয়ে তো জল বেরোচ্ছেই, বুঝতে পারছো? তো আমি তোমাদের বলেছিলাম 8টা দেবো, কিন্তু এত তাড়াতাড়ি দুটো হয়ে গেলে তো 9টা হয়ে গেছে। তো আর একটা 10 তোমাদের জন্য আমি দিয়েই দিই। বাট দেখো পুরো রেড রেড হয়ে গেছে, নাকের ভেতরটা জলও বেরোচ্ছে। তো চলো, লেটস গো। সর্দি লেগে গেল, দেখেছো?
এরমভাবে কে হাঁচি দেয় ভাই ফু করে? ওকে, 10টা কমপ্লিট। কাঠির অবস্থা খুবই খারাপ। এবার আমি একটু এটা দিয়ে মুছি। তো সর্দি তো লেগে গেল, তো জানি না কি হবে। তো তোমাদের রিকোয়েস্টে ভিডিওটা করলাম, আর খুব বেশি বড় করছি না। যদি ভালো লাগে ভিডিওটা, যদি মজার লাগে, যদি আনন্দ পাও, তাহলে প্লিজ আমার সাথে থেকো, আমার সব ভিডিওগুলো ফলো করো, দেখো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই ভিডিওটাও কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা যারা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও। তো চলো, এখানেই ভিডিওটা এন্ড করলাম, আর বেশি বাড়াবো না, আসল জিনিস তো করা হয়েই গেছে। তো ঠিক আছে, চলো তাহলে এবার ঘরের সব কাজ টাজ করে নিই, তারপরে পরের দিন আসবো আর একটা ডেলি ব্লগ নিয়ে। টাটা।